नमस्कार, आमी सब्यसाची नस्कर और आपनारा ए मुहूर्ते देखछेन नस्कर एकाडेमी यूट्यूब चैनल। आज आमी आलोचना करब बीडीपी फार्स्ट इयर अपरिहार्य सबजेक्ट ईएनवीएस बा परिवेश विद्यार एक गुरुत्वपूर्ण चैप्टार परिवेश दूषण ओपर बेश किछु एमसीक्यू, तो जेगुलो आपनादेर आगामी एग्जाम एवं असाइनमेंटर क्षेत्र जथेष्ट गुरुत्वपूर्ण होते पारे, फले एमसीक्यूगुलो आपनारा प्रयोजने खाताते लिखे रखते पारें। आर प्रसंगक्रमे बोली चैप्टारटी जेहेतु बड़ो ताई आमी कोएकटी भिडियोर माध्यमे समस्त एमसीक्यूगुलो तुले धरार चेष्टा करब। तो चलुन आमरा मूल आलोचनाते ढुकी। आपनारा देखते पाच्छेन परिवेश दूषण, सेई परिवेश दूषणेर एक नम्बर जे एमसीक्यू आछे सेटा हलो परिवेश बोलते आमरा बुझी विभिन्न ड्याश समन्वय, ताहले उत्तर हबे सजीव ओ जड़ उपादानेर समन्वय। दुयेर दागेर प्रश्न, सृष्टिर सूचना थेके प्रकृति तार निजस्व नियमे ड्याश, ताहले उत्तर हबे क्रम परिवर्तनशील। तिनेर दागेर प्रश्न, ड्याशेर फले ओजोन स्तरे क्षय सृष्टि, ग्लोबाल वार्मिंग ओ ग्रीन हाउस इफेक्ट संघटित हय, उत्तर हलो वायु दूषणेर। तो चलुन चारेर दागेर आरो एकटी गुरुत्वपूर्ण प्रश्न, वायु दूषणके कयटी श्रेणीते भाग करा जाय, उत्तर हलो चारटी श्रेणीते। एक गैसीय दूषण, दुई भासमान कठिन कणाजनित दूषण, तीन भासमान तरल कणाजनित वायु दूषण और सर्वशेष बा चार तेजस्क्रिय पदार्थजनित वायु दूषण। तो बेश एबारे पाँचेर दागेर प्रश्ने आसा जाक, कयेकटी तेजस्क्रिय दूषक पदार्थेर नाम लिखुन, उत्तर हलो स्ट्रनसियम, सिजियम एवं सी चौदो इत्यादि। छयेर दागेर प्रश्न, पीस गलानोर समय जे धोआ बेरोय ताते कोन दूषक जौगेर उपस्थिति लक्ष्य करा जाय, उत्तर हलो बेंजा पाइरिन। अच्छा, सप्तम दागेर बा सात नम्बरेर आरो एकटी इम्पर्टेंट प्रश्न, पेट्रोल ओ डिजेलेर इत्यादिर सम्पूर्ण ओ असम्पूर्ण दहनेर फले कोन कोन विषाक्त गैस निर्गत हय, उत्तर हलो कार्बन मनोक्साइड, नाइट्रोजेनेर विभिन्न अक्साइड, सालफार डाइअक्साइड, लेड अक्साइड। तो चलुन आरो एकटा इम्पर्टेंट प्रश्न, आटेर दागेर कतकगुली शिल्पजात वायु दूषणेर उत्सेर नाम लिखुन, उत्तर विद्युत शिल्प, एसिड शिल्प, पेट्रोलियम शिल्प, रासायनिक शिल्प, अस्त्र कारखाना। तो चलुन नयेर दागेर भेरि इम्पर्टेंट एकटी प्रश्न, भोपाल गैस दुर्घटना कबे हय, उत्तर हलो 1984 साले 3रा डिसेम्बर। दशेर दागेर प्रश्न, एटाओ आरेकटी इम्पर्टेंट प्रश्न, भोपाल गैस दुर्घटनार जन्य कोन गैस दायी, उत्तर हलो मिक बा मिथाइल आइसोसायानेट। एगारोर दागेर प्रश्नटाओ गुरुत्वपूर्ण प्रश्न, चेर्नोबिल दुर्घटना कबे हय, उत्तर हलो 1986 साले सोभियेत ইউনিয়নে। বারোর দাগের প্রশ্ন, ধূমপানের ফলে কোন উপজাত নির্গত হয়, উত্তর হলো কার্বন মনোক্সাইড এবং কিছু নিকোটিন যৌগ। তেরোর দাগের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাজমহলের মার্বেল পাথরকে ক্ষয়প্রাপ্তকরণের জন্য দায়ী ড্যাশ, উত্তর হলো অ্যাসিড বৃষ্টি, যে অ্যাসিড বৃষ্টিতে সালফিউরিক অ্যাসিডের প্রাবল্যতা প্রচুর থাকে বা বেশি থাকে। আচ্ছা, চোদ্দোর দাগের আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পচনশীল জলাভূমিতে ও ধান জমিতে কোন গ্যাস নির্গত হয়, উত্তর হলো মিথেন। পনেরোর দাগের প্রশ্ন, কোন গ্যাস বিষাক্ত ধোঁয়া সৃষ্টি করে, উত্তর হলো সালফার ডাই অক্সাইড। প্রসঙ্গক্রমে বলে রাখি প্রত্যেকটা এমসিকিউ গুরুত্বপূর্ণ, ফলে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। তো ষোলোর দাগের প্রশ্নে চলুন, কোন ধরনের যৌগ হিমঘর, ফ্রিজে ও তাপমাত্রা শীতল করণে ব্যবহার করা হয়, উত্তর হলো ক্লোরোফ্লুরোকার্বন। আচ্ছা, সতেরোর দাগের প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট কাকে বলে, উত্তর হলো বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে গ্রিন হাউস এফেক্ট বলা হয়। তো আঠেরোর দাগের প্রশ্ন, বিগত শতাব্দীতে সমুদ্র জলতল ড্যাশ মিটার স্ফীত হয়েছে, উত্তর হলো 0.15 মিটার স্ফীত হয়েছে। চলুন উনিশের দাগের প্রশ্ন, আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করতে সক্ষম, উত্তর হলো ওজন স্তর। কুড়ির দাগের প্রশ্ন, ওজন স্তর ক্ষয়প্রাপ্তির মূল কারণ হলো ক্লোরোফ্লুরোকার্বন,
জাতীয় যৌগের বহুল ব্যবহার, এখানে যে শূন্যস্থান আছে সেই শূন্যস্থানে ক্লোরোফ্লুরোকার্বন উত্তর হবে। তো চলুন একুশের দাগের প্রশ্ন, অতি বেগুনি রশ্মিজনিত কারণে কোন রোগের প্রকাশ ঘটে? উত্তর হলো চর্মরোগ এবং চামড়ার ক্যান্সার। তো এই ভিডিও ওয়ানে আমি পরিবেশ দূষণের উপর 21টি এমসিকিউ আমি আলোচনা করেছি এবং ভিডিও টুতে পরবর্তী যে ভিডিও টুটা আমি ইউটিউবে ছাড়বো সেখানেও আমি আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমি তুলে ধরবো। এইভাবে কয়েকটি ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারের সমস্ত এমসিকিউগুলো আমি কমপ্লিট করব। আর প্রসঙ্গক্রমে বলে রাখি, যারা নিজ উদ্যোগে পড়াশোনা করছেন তারা বিষয়ভিত্তিক আলোচনা ও এমসিকিউ পেতে নস্কর একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের পূর্ণাঙ্গ গাইড নিয়ে সর্বোচ্চ নাম্বার সুনিশ্চিত করতে চান তারা নস্কর একাডেমির সাথে যোগাযোগ করুন নিম্নের নাম্বারে 7980671418। আপাতত এই পর্যন্ত, আগামী আমি অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।